আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে রান্না দেখাবো, আর ওই রান্নাটা হবে মুরগির হাত, পা, মাথা এবং গিলা, কলিজা, এসব গলা, এসব রান্না। এটা আমার অনেক ফেভারিট একটা খাবার। তো এগুলো রান্না দেখাবো। ফার্স্টে আমি তেলে দিয়ে দিলাম, পেঁয়াজ ভেজে নিলাম, রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আমি যতটুকু নিয়েছি ওই সব পরিমাণ মতো, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ কষানো শুরু করলাম। আর লঙ্কা গুঁড়ো দিছি, তারপরে আবার 2 চামচ দিলাম। আমি একটু ঝাল বেশি খাই, লবণ আমার পরিমাণ মতো, এইসব যে যার পরিমাণ মতো দেবেন। আর হলুদ দিলাম, এখানে লবণটাও দিয়ে দিলাম আমি। তারপরে কিছুক্ষণ কষানোর পরে সামান্য পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর কষানোর পর এই যে তো পানি এখন ভালো করে কষছে, মশলাগুলো ভালো করে কষানো শেষ। এখন আমি আমার সব কলিজা গিলা এগুলা দিয়ে দিলাম। এখন এগুলা দিয়ে কিছুক্ষণ নেড়েছে, আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। এগুলো কষানোর জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠাই, আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব এখানে, কারণ এখানে তো পানি আমি এখন কিছুক্ষণ কষাই, পানি অ্যাড করে দেব। এই যে দেখছেন, পানি অ্যাড করে এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। তারপরে আবার ঢাকনা উঠে দেখছেন আমার মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। আমার রান্না অলরেডি শেষ। এখন কিছুক্ষণ বোনা বোনা করবো। কেউ চাইলে ঝোল রাখতে পারেন, আমি ঝোল একটু মাখা মাখা করে রেখে তারপর আমি তরকারিটা উঠাই ফেলবো। আমার রান্নাটা অলরেডি শেষ। আর তারপরে এখান থেকে পাতিল থেকে অন্য পাতিলে বেড়ে নেব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব মি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।